পিঙ্কি শনিবার এলে এইটাই দিকে পিঙ্কি ও শনিবার এইটা দিয়ে ডিজেলে আসে এখানে এসে ইলেকট্রিকে যায় সাদা গেছে ছাড়ে দীঘায় যায় যায় বিকেলে ব্যাক করে কোনটা ব্যাক করে কি ডাউনে বিকালে কোনো বিকাল লোকাল আছে গাড়ি থেকে যায় সেইটা জানি বিকেলে নেই সকালে নেই সকালে মেছেদা থেকে আমি ভাবছি পাহাড়িয়ার কথা বলছি সাতটাতে মেছেদা হবে পাহাড়িয়াটা তো সব বিকেলে সবাই জানে মেছেদা হাওড়া থেকে এক্সপ্রেস সে তো দুটোর সময় না কত আড়াইটায় ছাড়ে